ওয়েলকাম টু মাই দার্জিলিং মিনি ব্লগ পার্ট 1। গেট রেডি উইথ মি মানে শুধু সাজাগোজাই নয়, খাবার দাবার রেডি করা। আগের দিনকে রাত্রিবেলা সব খাবার আমি রেডি করে রেখেছিলাম। ট্রেনের খাবার আমার মোটেও পছন্দ হয় না, তো সেই জন্য স্প্যাগেটি আর তার সাথে চিলি সয়া রান্না করে গেছিলাম। স্প্যাগেটি যদি আমার ফ্রেন্ড খুব ভালো রান্না করে। আর ঘুম থেকে উঠতে হয়েছে আমাকে ভোর ৩টের সময়। যদি এরকমভাবে বেড়াতে যাওয়ার দিনকে সকাল সকাল উঠতে কোনো কষ্ট হয় না, তো ঘুম থেকে উঠে আমি স্যান্ডউইচটা বা যেটা ব্রেকফাস্ট করবো সেটা আমি রেডি করে নিয়েছিলাম। মোটামুটি সব কাটাই ছিল, ভেজিটেবলস ফ্রিজে রাখা ছিল, তো সেটাকে তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, চাটাকেও কিন্তু আমি এবার ছাড়িনি, চাও করছি। ততক্ষণ আমি একটুখানি রেডি হইনি, যতটা কম মেকআপ করা যায় ততটাই করেছি। অবভিয়াসলি সানস্ক্রিনটা ভালো করে অ্যাড করেছি। আর চা, সকালে ব্রেকফাস্টের স্যান্ডউইচ আর তার সাথে স্প্যাগেটি আর চিলি সয়া নিয়ে আমরা একেবারে রেডি। আই হোপ ট্রেনে গিয়ে ভালো মতো খাবারগুলোকে খেতে পারবো। তো চল, তোমাদের সাথে দেখা হবে আবার ট্রেনে উঠে।